হঠাৎ গরম পড়ে গেছে, ভীষণ রকম গরম। এই গরমের জন্য বাইরে বেরোতে মানুষের খুব কষ্ট হচ্ছে। মানুষ বাইরে যাচ্ছে, ঘরে আসছে, ঠান্ডা জল খাচ্ছে, এসি হাওয়া, পাখার হাওয়া, বারবার স্নান করছে। তাই জন্য কাশি হাঁচি মানুষের লেগেই রয়েছে। আজকে তোমাদের দেখাবো কাশির জন্য একটি কাঢ়ার ভিডিও। প্রথমে আমরা দেখে নিই কী কী নিয়েছি। উপকরণ হিসেবে নিয়েছি বাসক পাতা, 10টা বাসক পাতা নিয়েছি এখানে। আর নিয়েছি তেজপাতা, এখানে 5টা তেজপাতা রয়েছে। নিয়েছি আদা, বুড়ো আঙুলের 1 পাপ পরিমাপ। নিয়েছি দারচিনি, ছোট ছোট 5টি টুকরো। আর নিয়েছি তুলসীর পাতা, ছোট ছোট ডাল 5টা ভেঙে নিয়েছি মঞ্জুরি সহ। এইগুলো নেয়ার পর আমরা পরিষ্কার করে প্রথমে ধুয়ে নিয়েছি। এইবার এই সবগুলো উপকরণ একসঙ্গে আমরা থেতো করে নেব। সবগুলো পাতা আমরা হামল দিস্তিতে নিয়ে নিলাম। আদা, তেজপাতা এখানে নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি দারচিনি, তুলসীর পাতাগুলো এবং মঞ্জুরি সহ। এবার সবগুলো থেতো করে নিচ্ছি। তোমরা চাইলে হামল দিস্তিতে করতে পারো, শিল নোড়া ব্যবহার করতে পারো, অথবা মিক্সারে করতে পারো। আমাদের ছাঁচা হয়ে গেছে। এবার আমরা ওই থেতো করা পাতাগুলো একটা বাটিতে তুলে রাখবো। দেখেছো আমরা ভালো করে থেতো করে নিয়েছি। এরপর আমরা এই কাপের 3 কাপ মেপে জল এর মধ্যে মিশিয়ে দেব। ধুয়ে নাও। এবার চলো আমরা উনুনে যাই। প্রথমে আমরা গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। এটা একবার ফুটে উঠলেই আমরা গ্যাসটা কম করে দেব এবং এই 3 কাপ জল অর্ধেক হয়ে 1.5 কাপ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফুটে গেল, এবার কমিয়ে দেব। এইবার এটা আমরা অর্ধেক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তোমরা দেখলে 5টা উপকরণই আমরা বাড়িতেই পেয়ে যাব। শুধু বাসক পাতাটা বাড়িতে একটা গাছ থাকলেই হবে, বা বাসক পাতা তোমরা কিনেও নিতে পারো, বা বাসকের চূর্ণও পাওয়া যায়। মানুষ সাধারণ কাশির জন্য কত কত টাকার ওষুধপত্র খেয়ে থাকে। এটি 2 বার সেবন করলেই কিন্তু অনেক আরাম পাওয়া যায়।
আর যার একটু বেশি কাশি তাকে একটু বেশি দিন ধরে সেবন করতে হবে। পুরো কাপ সিরাপের মতো কাজ করে। তোমরা কিন্তু অবশ্যই মাটির কিংবা স্টিলের পাত্রে কিংবা লোহা এই পাত্রেই তোমরা এই কাঢ়াগুলো বানাবে। অ্যালুমিনিয়ামের পাত্র কিন্তু একদম ব্যবহার করবে না। এই কাঢ়াটা কিন্তু অবশ্যই খালি পেটে খেতে হবে। আর ছেঁকে নেওয়ার পর এর সঙ্গে আরও 2টি উপকরণ মেশাতে হবে, সেটা তোমাদের আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি। আমরা 3 কাপ জল নিয়েছিলাম, এটা ফুটে 1.5 কাপ হয়ে গেছে। এইবার আমরা একটা কাপে এটা ছেঁকে নেব। এটা দেখে নাও কত সুন্দর দেখতে লাগছে। এবার এর সঙ্গে মেশাতে হবে কি কি বলে দিই। গোলমরিচ, গোটা গোলমরিচ 10টা তোমাদের চূর্ণ করে নিতে হবে, মানে গুঁড়ো করে নিতে হবে। এখানে আমরা 10টা গোলমরিচ নিয়ে নিয়েছি। গোলমরিচের গুঁড়ো হয়ে গেছে, এই গুঁড়োটা আমরা এবার মিশিয়ে দেব। আর দ্বিতীয় লাগবে আমাদের মুলেঠি চূর্ণ, মুলেঠি হিন্দিতে বলে, আমাদের বাংলায় এটাকে যষ্টি মধু বলে। এটার গুঁড়ো লাগবে 1/2 চামচ। হাফ চামচ যষ্টি মধু গুঁড়ো আমরা মিশিয়ে দিলাম। এবার আমরা গুলে নেব। খুব সুন্দর ঝাঁঝালো একটি সেন্ট বেরিয়েছে। যষ্টি মধু আপনারা গোটা কিনে সেটা গুঁড়ো করে নিতে পারেন বা গুঁড়োও কিনতে পারেন। আমাদের এটা বানানো শেষ। আজকের ভিডিও এখানে শেষ। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞাসা করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।